হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি ঘুরতে বের হয়েছি সন্ধ্যাপানি নদীতে। যে অনেক ভালো লাগে আমার নদীতে ঘুরতে। তো আজকে বের হইলাম এখনই, কারণ একটু দুপুর টাইম আছে, রোদ্র আছে, তো ভালোই লাগে আমার নদীতে ঘুরতে। এই জন্য একটা ছোট নৌকা নিলাম আর ঘুরতে বের এলাম, দেখতেছি নদী। তো আমার কাছে ছোটবেলা থেকেই নদী অনেক ভালো লাগে। আমি যখনই বেশ বাড়িতে আসি তখনই নদীতে ঘুরি। এই যে দেখেন আমাদের সন্ধ্যাপানি নদী কত বড়। আমি তো সময় থেকে শুরু হয়েছে, বের হবো এখন, নদীর ভিতরে এখনো যাই নাই, তো আমি যাইতেছি। দেখেন অনেক নৌকাও দেখা যাইতেছে, তো ভালোই লাগে ঘুরতে আমার কাছে। এই যে এই নদীতেই কিন্তু ইলিশ মাছ পাওয়া যায়, যেগুলো আমরা বরিশালে মানুষ বলে যে সন্ধ্যা নদীর ইলিশ। তো অনেকেই আছে জাল নিয়ে নামছে ইলিশ ধরতে। তো আমিও দেখি যে নদীটা ঘুরে, এই জন্য একটু দুপুর টাইমে বের হয়েছি নদী দেখতে। তো অনেক নৌকা দেখা যাইতেছে, জালের নৌকা, যেগুলো দিয়ে ইলিশ মাছ ধরে। তো বন্ধুরা, আমি কিন্তু এখনো নদীতে বের হই নাই, এখনো চরেই আছি। দেখা যান গাছ দেখা যাইতেছে, এখনো নদী বের হইতে কিন্তু অনেক সময় লাগবে। এই দেখতে পারতেছেন কত সুন্দর লাগতেছে নদীটা, কত বড়। অনেক ছোট ছোট নৌকা আছে, এই যে আবার ট্রলারও আছে, দেখতে পারতেছেন। ধরে নৌকাগুলোই কিন্তু এইগুলাই কিন্তু ইলিশ মাছ ধরে, যেগুলো আমরা বলে থাকি যে বরিশাল ইলিশ মাছ। এই যে জেলেরা কিন্তু মাছ ধরতেছে। আমার কাছে দেখতে ভালো লাগে, দেখেই আমি এখন দেখতে আসছি। দেখেন যে ট্রলার যাইতেছে, ছোট ছোট নৌকা আছে অনেক। এই নদী দিয়ে কিন্তু লঞ্চ যায়, যেগুলোতে আমরা ঢাকায় যাই থাকি। এগুলো এখন আপাতত দুপুর টাইমে লঞ্চ যাইতেছে না, বিকালে যাইবে। তো দেখেন অনেক বড় নদী কিন্তু, যেগুলো আমরা ইউটিউবে বা মোবাইলে দেখা থাকি, কিন্তু সামনাসামনি দেখা হয় না। আর এই নদীটাই আমি দেখতে আসছি আর আপনাদের দেখাবো। তো আপনারা অনেকেই সন্ধ্যা নদীর নাম শুনছেন, দেখেন নাই, সেটা আপনাদের দেখাবো। এই যে পানি দেখতেছেন কত সুন্দর ঢেউ, আর এই ঢেউগুলো দেখতে আমার ভালো লাগে। এখানে আমি পানি দেখতেছি, এই যে এটা আমরা কিন্তু কেউ দেখিও না, সবাই মোবাইলে দেখি। তো অনেক ভালো লাগা, নদী ঘোরা অনেকের পছন্দ। এগুলা কিন্তু জালের নৌকা, যেগুলো দিয়ে মানুষ ইলিশ মাছ ধরে। এই যে দূর পারে কিন্তু গাছ দিয়ে ভরা, দেখতেছেন দুই সাইডে পুরাটা দেখা যায় কিভাবে যে নদী কিন্তু ছোট, কিন্তু তা না, নদী কিন্তু অনেক বড়। কিন্তু আমরা তো অনেক নদীর মাঝখানে প্রায় এসে গেছি, জন্য বোঝা যাইতেছে না যে গাছে ভরা। এই যে দুই পাশে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ইটের বাটা, যেগুলো ইট তৈরি হয়, আর সেই ইটই কিন্তু আমাদের দালান কোঠা তৈরি হয়। এই যে দেখেন অনেক দূরে দেখা যাইতেছে না, অনেক দূরে দূরে অনেক ছোট ছোট নৌকা আছে, যেগুলো দিয়ে মাছ ধরে। এখন দুপুর টাইমে তো এর জন্য দেখা যায় কম আছে, আর সন্ধ্যার পরে অনেক নৌকা হয়। আমি দুপুর টাইমে চলে আসছি, যে নদীটা সুন্দর করে দেখা যায় এর জন্য। এই যে একজনে জাল টানতেছে, দেখেন ইলিশ মাছের জালে দিয়ে ইলিশ মাছ ধরে। তো দেখি কি অবস্থা, দেখতেছেন জাল টানতেছে। এই দৃশ্য কিন্তু কিন্তু সবসময় দেখা যায় না। তো আমি এটা দেখার জন্য নদীতে ঘুরতে আসলাম, যে কত সুন্দর করে জাল টানতেছে। অবশ্যই এখন অনেক মাছ পাই, ইলিশ মাছ। তো আমিও দেখবো ঘুরে নদীটা, আপনাদেরও দেখাবো। জালটা টানতেছে, দেখেন কত সুন্দর দৃশ্য। জাল টানতেছে, মাছ পাচ্ছে না, হয়তো পাইছে, পাইবে পরে দেখা যায়, পেয়ে যাবে মাছ। এখন অনেক মাছ পাই, ইলিশ মাছ। তো আমি একদম পুরো নদীর মাঝখানে এখন। তো কত সুন্দর লাগতেছে, দেখেন নদীর মাছ বরাবর, ভাল লাগে আমার কাছে অনেক। এই যে একদম নদীর মাছ বরাবর এসে গেছি। আমি অবশ্য সাঁতার জানি না, নাহলে পারে আমি চরে সাঁতার কাটতাম, সাঁতার জানি না ভালো। এই যে এইগুলা সব ইটের ভাটা, যেখানে ইট তৈরি হয়। এই যে এখানে অনেক মানে সিরিয়ালে অনেক আছে, এই পারে ওপারে সব জায়গাতেই। অনেকেই আমরা জানি না যে ইট কোথায় তৈরি হয়, শুধু ইট দেখি। এই ইটের ভাটাগুলো ইট তৈরি হয়। এখন আমি একদম সন্ধ্যা নদীর মাঝখানে, অনেকদিন যাবত নদীতে আসা হয় না, আজকে ভাবছিলে নদীতে একটু ঘুরবো। এই পানিটা কত ঠান্ডা, ধুতে অনেক ভালো লাগে, অনেক ঠান্ডা পানি, নদীর পানি বলে কথা। এই যে অনেক ট্রলারও আসতেছে ওদিক থেকে, এই ট্রলার দিয়ে মানুষ যাতায়াত করে।